গুড মর্নিং গাইস। সকাল সকাল উঠে পড়লাম পরের জন্য রান্না করব বলে। আর এই দেখো, বাইরে টিপ টিপ করে বৃষ্টিও শুরু হয়ে গেছে। এই ওয়েদারে যদিও উঠতে ভালো লাগে না, তাও কি আর করা যাবে। হবু শ্বশুর শাশুড়ি গেছে পুরী বেড়াতে, তাই বরকে কি আর না খাইয়ে রাখা যায় নাকি। তাই বানিয়ে ফেললাম বেগুন ভাজা আর তার সাথে মটন কষা। পরের আবার মটনের থেকেও ঝোল আলুটাই নাকি বেশি পছন্দের, তাই জন্য টিফিন বক্সে ঝোল আলুটাই একটু বেশি করে দিলাম। আর নিজে কি আর না খেয়ে থাকবো নাকি, তাই নিজের জন্য একটু তুলে রাখলাম। কালারটা দেখে বেশ ভালোই হয়েছে মনে হচ্ছে। চলো আমি এবার রেডি হয়ে নিই, আমাকে আবার অফিসও যেতে হবে। আর বড়ও চলে এসছে বৃষ্টিতে ভিজে ভিজে খাবারটা নিয়ে যেতে।